হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি সুদীপ্ত, আপনারা দেখছেন সুন্দরবন ফ্যামিলি। তো চারিদিকে এখন শুধু বোটে ছেয়ে গেছে। এই একটা বোট, এদিকে দেখতে পাচ্ছ অনেক কটা আছে। তার কারণ নদীতে পার্সে মাছ হচ্ছে, আর আমাদের গেছিলো কিরম পার্সে চোখে দেখি, দেখতে পাচ্ছ একবার ফেলেছে। তো মোটামুটি পার্সে হচ্ছে, পার্সে জাল দিয়ে পার্সে মাছ ধরছে লোকে, পার্সে মাছ হচ্ছে। তো আমাদের আজকের আসার মেন উদ্দেশ্য হচ্ছে বড়শি ফেলা। অনেক দিন ধরে বড়শি দেওয়াই হয়নি। মাছ টাছ সব রেডি করে নিয়ে চলে এসেছি, এবারে শুধু যাব আর বড়শিটা ফেলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। জোয়ারও স্টার্ট হয়ে গেছে, বেশি দেরি করে লাভ নেই। দেখতে পাচ্ছ মেঘলা একদম, আর আমরা আছি টোটাল আজকে তিনজনেই। আর দেখতে পাচ্ছ মেঘলা, আকাশে পাখিও উঠছে, আর চারিদিকে বোট, পার্সে জালের বোট, এগুলো সব পার্সে মাছের। তো চলো আমরা আজকের এই দিকে যাব, মানে মাতলার দিকে। তো চলো শুরু করা যাক। তো গাইস নদীর মাঝ বরাবর এসে গেছি, চারদিকে দেখতেই পাচ্ছ, এদিকে আর এদিকে পুরো নদীর একদম এখন আমরা মাঝ বরাবর আছি। আর বড়শি আস্তে আস্তে আমরা চার গেঁথে কমপ্লিট করে রেখেছিলাম, তার কারণ আমাদের এসে যাতে কোনো না অসুবিধা হয়। তো চলো এবার বড়শিটা তাড়াতাড়ি করে ফেলে দিই। না সোজা করো। তো গাইস এখনও থাই পাইনি, কতটা খালা বুঝতে পারছো। হ্যাঁ দেখো এখনও পাইনি। এইদিকে চলো, এইদিকে চলো, বোটটি মুখটা করো। তো গাইস একেবারে প্রায় শেষ হয়ে এসছে, আর 3-4টে মতো বড়শি আছে। চলো, পিছনে মাঝিও ক্লান্ত, লাস্টের দিকেই এসে জড়িয়ে গেল। এর আগে জড়াইনি একটাও। জড়ানো না এটা, আবার এটাকে জড়ানো বলে না। বড়শি ফেলার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, আর সামনে দেখতে পাচ্ছ এই যে এখানটা আমাদের শেষ। তো আমাদের এখন অপেক্ষা করতে হবে কম করে 2 ঘন্টা। আর চিন্তা করছি আরও একবার বড়শি ফেলার। তো তার জন্য যাব ওইদিকে, যে পার্সে মাছের বোটগুলো তোমরা দেখছিলে, সেখান থেকেই চেষ্টা করব কিছু পার্সে মাছ। তো লাস্টে এসে এখানে মাছ পেলাম না, যার কারণে দ্বিতীয়বার ফেলার আর কোনো চান্স নেই। তো এখন বসে আছি, আর মিনিট 15 মতো পরে ওদিকে যাব বড়শিটা তুলতে। তো সামনে আর একটা ঘাট আছে, বালিঘাট, আর এদিকে আছে দক্ষিণ মোকামবেড়িয়া। তো এখন আপাতত বসে আছি। তো বড়শিটা তুলতে যাই, তখন তোমাদের সাথে দেখা হবে। আর দ্বিতীয়বার ফেলার আজকের কোনো চান্সই নেই, কারণ মাছ পাইনি। A few moments later. এইখানে একজন ধরবি আর আমি বড়শি তুললাম, আর তুমি শুধু বড়শিগুলো সাজিয়ে দেবে সেট সেট করে। A few moments later. দর্শক বিন্দু, আমার প্রিয় দর্শকরা, পড়েছে, সামনে একটা আছে নাও। তো গাইস দেখতে পাচ্ছি আবারও একটা তারা মাছ পড়েছে, দেখতেই পাচ্ছ। কিন্তু এগুলো ছাড়ানো, মরে গেছে এই তারা মাছটা। পুরো মরে গিয়েছে তারা মাছটা। অন্যান্য মাছগুলো জ্যান্ত থাকে, কিন্তু এই মাছটা মরে গেছে। তারা মাছটা এখনো জ্যান্ত আছে, দেখুন তারা মাছটা এখনো জ্যান্ত আছে। ধর এখানে, তুই এখানে ধর। গাইস দেখতেই পাচ্ছ এটা কতটা খালা, ওই যে এতটা টোটাল আমাদের জলের তলায় ছিল। তো এই জায়গাটা অনেকটাই খালা, এই জায়গাটা। কম করে এখানে তো 200 থেকে 300 মিটার জল হবেই।
200-400 মিটারের গভীরেও আমরা আজকের কোনো মাছ পেলাম না। 300-400 মিটার আরামসে হয়ে যাবে। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। কপালে কোনো মাছ জোটেনি, যা জুটেছে শুধু এই একটাই, এইরকম 2টো তারা মাছ জুটেছে। তো এটা জলে ফেলে দিই, চলে গেল। তো আজকেরও কোনো মাছ জোটেনি আগের একটা ভিডিওর মতনই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।